মিনি পোর্টেবল কুলিং রিচার্জেবল ফ্যান। এটা আসলে দেখতে একটা ক্যাপসুলের মতো হলেও আসলে এটা একটা ফ্যান, যারা বাচ্চারা ব্যাগে করে অথবা আপুরা ব্যাগে করে যে কোনো জায়গায় নেওয়া যায়। এটার ব্যবহারটা হচ্ছে যখন আপনি এটা এভাবে করবেন, এটা পাখাটা বুঝতে পারবেন, এখানে একটা সুইচ আছে লাভের মতো করে। এটা যখন আপনি দিবেন ফ্যানটা চালু হবে। এটা হচ্ছে লো স্পিড, তারপর হচ্ছে মিডিয়াম স্পিড, তারপর হচ্ছে হাই স্পিড। আপনি যখন সুইচটা ধরে রাখবেন তখন এটার জাদুকরিটা বুঝতে পারবেন। এটা কুলিং ফ্যান, এটা থেকে স্প্রে বাইর হবে, মিস্ট বাইর হবে। যখন আপনি ঠান্ডা পানি দিবেন তখন আপনি এসির মতো হাওয়া এটাতে উপভোগ করতে পারবেন। এই প্রোডাক্টটাতে বেশ কয়েকটা কালার আছে, আমাদের কাছে এই প্রোডাক্টটা যথেষ্ট পরিমাণ আছে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে অনলি 480 টাকা।